আজ একটা খুব সুন্দর দিন। বাচ্চারা প্রদর্শনীর জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা তো খুব কঠিন। দেখো বন্ধুরা, আমার ব্যাংকটা লাফাচ্ছে। ততক্ষণ ধরে যতক্ষণ না আমার ব্যাংকটা তৈরি হয়। কেন? আমি তো একেবারে তৈরি। তাহলে আমিও তৈরি। রেডি গো। আরে তুমি তো আগে শুরু করে দিলে। আমার ব্যাংক তো এভাবে পিছিয়ে পড়বে। আমারটা আরো ভালো। ইয়া! আমার মতো নয়। হেই, এই দেখো, আমি আকাশে একটা উড়ন্ত উড়োজাহাজ। খুব ভালো। আমি আরো ভালো উড়োজাহাজ বানাতে পারি, শুধু কাগজ চাই। ঠিক আছে, আমিও। এটা খুব সহজ। তৈরি। 3 2 1। হাসা বন্ধ কর। আমায় ক্ষমা করে দাও, আমি হাসা বন্ধ করে দেবো। ঠিক আছে বন্ধুরা, চলো কিছু গাড়ি বানাই আর রেস করি। কালকে করলে কেমন হয়? তোমরা কি বলো? কোনো প্রবলেম নেই। গাড়ি বানাতে হবে। এটা যেন কঠিন না হয়। আমিও খেলবো, আর এই প্রতিযোগিতা আমিই জিতবো। সত্যি? হ্যাঁ, সত্যি। ঠিক আছে, রিংলা করবে। খুবই ভালো হবে। এটা কিভাবে করব? একটা কাজ করি, বাবাকে সাহায্য করতে বলি। বাবা, আমি তোমার সাহায্য চাই। আমার কিছু একটা বানাতে চাইছি। তুমি কি বানাচ্ছ রিঙ্কি? আমি আমি একটা গাড়ি বানাতে চাই, কারণ কালকে আমাদের একটা রেস আছে। কিন্তু আমি জানি না কি করে বানাতে হয়। বুঝে গেছি, আমি তোমাকে সাহায্য করব, ঠিক আছে? বাহ, এটা খুব সুন্দর। হ্যাঁ, তেমনই তো লাগছে। ঠিক আছে। এই যা, আমার গাড়িটা ভেঙে গেল। এমন বলো না রিঙ্কি, তুমি অনেক পরিশ্রম করেছো। এসো আমার কারটা দেখো, আমি এটা অনেক আগে বানিয়েছিলাম। বাহ, খুব ভালো। বাবা, তোমার কত বুদ্ধি। ও ঠিক আছে রিঙ্কি, তুমি চেষ্টা চালিয়ে যাও, ঠিক আছে? বাবা খুব সুন্দর গাড়ি বানিয়েছে। কালকে যদি এই গাড়িটা ব্যবহার করি তাহলে রেস জিতে যাব। দেখো আমার গাড়ি দেখো, এটা রাজকুমার নম্বর 1 বলে। এটা কেবল কঠিন সময় কাজে লাগে। আমারটা দেখো, এটা একটা মধুর গাড়ি, এতে মধু থাকে। আমার গাড়ি বেশি ভালো। আমার দেখো, আমারটা সবচেয়ে ভালো। কি ভালো হয়েছে। আমাকেও দেখতে দাও, আমাকেও দেখতে দাও। ওদের সবার গাড়ি খুব সুন্দর দেখাচ্ছে। এদিকে এসো। আসছি। রিঙ্কি, তোমার গাড়ি কোথায়? তুমি কি বানাওনি? হ্যাঁ, আমি বানিয়েছি। হ্যাঁ, এটা একটা মুন কার। এটাকে ধাক্কা দেওয়া দরকার নেই। এটা কি করে কাজ করে? এই দেখ। ও
গাড়িটা খুব চমৎকার। এ ঠিক বলেছে, তোমার গাড়ি খুব ভালো। দেখলি তো, এটা নিজে থেকেই চলে। ক্লাসের টাইম হয়ে গেছে, চলো সব খেলনা রেখে দিই। তুই সত্যি ক্লাসে যেতে চাস? আমি ক্লাসে ভালোবাসি। ঠিক আছে, তাহলে আমরা সবাই নিজেদের গাড়ির মধ্যে রেস করব, দেখি কে জেতে। ঠিক আছে। জঙ্গলে থাকতে খুব ভালো লাগে, রোদের মধ্যেও পাই আমি ঠান্ডা রিঙ্কি, ঠান্ডা তুমি তো হাওয়া। দেখছি খুব সুন্দর গাও। ধন্যবাদ ভিকি। কোনো ব্যাপার না। রিঙ্কি, তুমি কি আমাকে বলবে যে তোমার গাড়িটা কি করে চলে? প্লিজ বলো না। হ্যাঁ, বলো না, আমিও জানতে চাই। কি করে আরো ভালো বানাবো শিখিয়ে দিতে পারো। আমার এই গাড়িটা সবচেয়ে ভালো। আমি তোমাদের এটা বানানো শেখাতে পারি। কোনো দরকার নেই লাল্লু, রিঙ্কির গাড়ি এখানে সব থেকে ভালো। কিন্তু আমারটা কঠিন সময় কাজে লাগে। তোমরা কি নিজেদের রাজকুমার ভাবতে চাও না? কিন্তু রিঙ্কির গাড়িটা নিজে থেকেই ওই চলে। আমি ভুল করে বাড়িতে কিছু একটা রেখে এসেছি, এক্ষুনি আসছি। আমার গাড়িটা দেখো, এটা কঠিন সময় কাজে লাগে। রিঙ্কি, তুমি এসে গেছো। রেস কেমন ছিল? আমি কি হলো রিঙ্কি, কিছু বলো। আমায় ক্ষমা করো বাবা, মনে হয়েছিল রেস হেরে যাব, তাই তোমার সাহায্য নিয়েছিলাম। কিন্তু সবাই জিজ্ঞেস করছে এটা কি করে বানিয়েছি, আর জানি না এটা কি করে বানিয়েছিলে তুমি। তুমিও কিন্তু খারাপ বানাওনি। কিন্তু এর চাকা খুলে যায়, তাই আমি জিততে পারবো না। তুমি যদি এই রেসটা না জিততে পারো তাহলে কোনো ব্যাপার নয়, প্রতি মুহূর্তে নিজেকে তৈরি করো। একটু দাঁড়াও, তোমাকে একটা জিনিস দেখাই। রিঙ্কি, দেখো এটা। বাবা, এই অদ্ভুত দেখতে গাড়িগুলো কেন বানিয়েছো? আমি এই গাড়িগুলো খুব ভালো বানিয়েছিলাম। জানো, আমি জানতামই না যে গাড়ি কিভাবে তৈরি করতে হয়, কিন্তু আমি শিখেছি কারণ পরিশ্রম করেছি। তাই আমারও মনে হয় তুমিও করতে পারবে। হ্যাঁ বাবা, এগুলো খুব সুন্দর গাড়ি। আরে এটা তোমার প্রথম বানানো গাড়ি, এগুলো আমার গাড়িগুলোর থেকে অনেক ভালো। ও, আমি বুঝেছি, এবার আমি নিজে গাড়ি বানানোর চেষ্টা করব। রিঙ্কি, আমি আসছি। তাড়াতাড়ি করো, রেস শুরু হবে। রিঙ্কি, আমি কি তোমার গাড়িটা আরেকবার দেখতে পারি? ক্ষমা করিস, যে গাড়িটা দেখিয়েছিলাম ওটা বাবা বানিয়েছিল। কি? ওই গাড়িটা তুমি নিজে থেকে বানাওনি? আমি এটা বানিয়েছি। তোমার গাড়িটাও সুন্দর। সত্যি? ভেবেছিলাম এটা ভালো হয়নি। বা, আমার তো মনে হয় আমি রেস জিতবো। চলো দেখি, রেস করলেই বোঝা যাবে। চলো শুরু করি। রেডি এন্ড গো। বলেছিলাম না আমি জিতবো। ও না, আমার শাহী গাড়ি। তোমার জন্য হয়েছে। চলো চলো, আমি জিতবো। ইয়ে, আমি জিতেছি, সুনিকা। আরে বাহ, খুব মজা পেয়েছি। কি হয়েছে? এই চাকাগুলো ভাঙেনি। আমি পেরেছি। চল আর একবার রেস করি, কি বলিস? ঠিক আছে, এবারে তো আমি জিতবো। হ্যালো বন্ধুরা, আমরা যতই শিখবো ততই ভালো করতে পারবো। তোমার কি এখনো তা মনে হয় না?